এখানে কখনো সখনো পাতা ঝরে, আর অলস বাতাস পাতার ফাঁকে ফাঁকে বয়ে চলে, কিছুটা অভ্যাসে কিছুটা ইচ্ছেতে। বিশ্বাস করো ময়ূরাক্ষী, এখানে আর কোনো শব্দ শোনা যায় না। নীরব স্থির থমকে যাওয়া শূন্যতা যদি দৃশ্যমান হতো তাহলে সে অনেকটা এমনই হতো। বৃষ্টি হলে বাতাস কিছুটা ব্যস্ত হয়ে পড়ে, এছাড়া সে শুধুই আমার কথা শুনে। ময়ূরাক্ষী, যদি কখনো এখানে আসো, ঝরা পাতা আর অরণ্যকে কোনো প্রশ্ন করো না। সহস্র দিন আমি এখানে পাগলের মতো হেসেছি, সহস্র দিন আমি এখানে চিৎকার করে কেঁদেছি। এই নিস্তব্ধতা আমার সবটা জানে, যতটা আর কেউ জানে না, যতটা আমি নিজেই জানি না। আমার এলোমেলো সব কবিতাগুলো অলস বাতাস জানে, সবুজ পাতা জানে, তারপর আর কেউ জানেনি। কাগজগুলো পুড়েছে আগুনে, আর কিছু ঝাঁপ দিয়েছে ডাস্টবিনে। আমি এখানে নিজের সাথে কথা বলতে আসি, তাই নিস্তব্ধতা আমার সবটা জানে। ঝরা পাতাগুলো শিখিয়ে দিয়েছিল একাকিত্ব। সন্ধে হলেই একটা অচেনা ফুলের গন্ধ পেতাম, ভেবে নিয়েছিলাম তাকেই আমার একমাত্র সাথী। বহুদিন পর ফিরে এলাম নীরবতার কাছে, ঝরা পাতা আর অলস বাতাস একই রকম আছে, একই রকম চোখ ছলছল, একই রকম শান্তি। আজও তারা গল্প শুনে মিটিয়ে দেয় ক্লান্তি। আজ দুজনেই নীরব ছিলাম, অরণ্য আর আমি। অনিশ্চয়তার কান্না বা একাকিত্বের অভ্যাস নিয়ে হলো না কোনো কথাই। আজকের চোখ ছলছল দেখে ঝরা পাতা গেছে বুঝে, দিনের শেষে মনের মানুষ কেউ একটা আছে, বুকের ওপর মাথা আর চুলের ফাঁকে আঙুল। নিস্তব্ধতা সবটা জানে, সবটা জানে নির্ভুল।